নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ছোট্ট ছাদ বাগান নিয়ে আবার ফিরে এলাম। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের যে গাছটা দেখাবো সেই গাছটার নাম হচ্ছে গর্জি। গর্জির নাম তোমরা শুনেছো, র্যাম্বোর অ্যারাবিকাম প্রজাতির একটি গাছ, যার নাম হলো গর্জি। এর বিশেষত্ব হচ্ছে এর কডেক্সটা খুব মোটা হয় এবং সুন্দর হয় দেখতে। তোমরা দেখতে পাচ্ছ আমার আমার কাছে টোটাল দুটো গর্জি আছে। আর এই যে গর্জিটা তোমাদের যে দেখাচ্ছি, এই গর্জির তোমরা দেখো যে ডায়ামিটারটা প্রায় 21 ইঞ্চ। এটা যখন এসছিল আমার কাছে তখন খুবই ছোট, তখন একটা হাতের দুটো আঙ্গুলের মাঝখানে চলে আসতো, কিন্তু এটা 1.5 বছরের মধ্যে গাছের চেহারার পুরোপুরি পরিবর্তন ঘটে গেছে। গাছটাই হলো এমন। আমি গাছটা সব গাছের মতনই এই গাছটাকেও আমি সিন্ডারে রেখেছি। সিন্ডারে আমার গাছ খুব ভালো থাকে। সিন্ডারের আরেকটা ব্যাপার হচ্ছে, তুমি যাই এর খাবার দাবার দেবে, এদের খাবার দাবার বিশেষ লাগে না, কিন্তু যাই দেবে সেগুলো তোমার এই গাছটাই পাবে, যেহেতু এদের শিকড় পর্যন্ত চট করে যেতে পারে। আর জল জমে না, যত বৃষ্টি হোক। আমি পুরোপুরি বৃষ্টির জলের মধ্যে রেখেছি এই গাছটাকে। এবং এখন যেটা হচ্ছে যে সমস্ত অ্যাডেনিয়াম গাছের পাতাগুলো সব পড়ে যাচ্ছে, যেটা শীত যখন ডরমেন্সি পিরিয়ডের পর যে পাতাগুলো এসছিল সেই পাতাগুলো থেকে অনেক পাতা পড়ে যাবে, এবং যে পাতাগুলো থাকবে সেই পাতাটা মোটামুটি ডিসেম্বর পর্যন্ত তোমরা লাস্টিং করবে। তারপর এদের আবার ডরমেন্সি শুরু হবে। নভেম্বর পর্যন্ত তুমি পাবে। নভেম্বর ডিসেম্বরের আগে ডরমেন্সি আমাদের কলকাতা অঞ্চলে খুব একটা আমি দেখিনি। এই গর্জির ফুলের কালার একই, যেটা নর্মাল পিঙ্ক এবং হচ্ছে হোয়াইট ভ্যারাইটি, কিন্তু একটু ডিপ কালারের হয়, যেটা অন্যান্য অ্যারাবিকামের মতন অতটা নয়, তার থেকে আরেকটু ডিপ হয়। গাছটার অনেক মাথা বেরিয়েছে, এতগুলো মাথা বা এতগুলো ছিল না। গাছটার একটা দুটো করে কড়ি এসছে, তোমাকে আমি কড়ি দেখাচ্ছি। এই দেখো কড়ি এসছে এটার। এখন ব্যাপারটা হচ্ছে, এই গাছটাকে মোটামুটি তার একটা নিজস্ব এজ পর্যন্ত বড় না হলে পুরোপুরি সব ডালে ফুল আসবে বলে মনে হয় না। আমি যতদূর আমি ফিডব্যাক পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, তোমার একটু ম্যাচুরিটি না আসলে এদের কিন্তু ফুল আসবে না সমস্ত ডালে। এটা আরেকটু বড় হবে। আরেকটু বড় হওয়ার পর ধরো আমি আশা করছি আগামী আরও 1 থেকে 1.5 বছর কি 2 বছর এর সময় লাগবে। তখন এই পটে নিশ্চয়ই আর থাকবে না, কারণ এখনই জাস্ট আমার 1.5 বছরের গাছ, তাতেই এই অবস্থা হয়েছে। তা আগামী 1.5 বছরে আরও বেশি ফুলবে, এবং আমি ততক্ষণ পর্যন্ত এই পট চেঞ্জ করব না যতক্ষণ না পুরোপুরি একদম এর যে কডেক্সটা এতে টাইট হয়ে যাচ্ছে। কারণ নইলে কি হয়, এই যত কডেক্সটা মোটা করার এটা একটা তোমরা বলতে পারো টেকনিক। এটা আমার তো তোমাকে আগেই বললাম যে সিন্ডারে করা, বৃষ্টি জলের মধ্যে রয়েছে। আমি শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল দিই, সর্ষের খোল আমি দিই না। আর হচ্ছে 0050, তারপর 05234, এগুলো অল্টারনেট করে আমি ইউজ করি। তা অ্যারাবিকামের এই গাছের ভ্যারাইটিটা তোমরা মার্কেটে বিভিন্ন লোকে প্রাইস নেয়। তোমরা
এর মোটামুটি রেঞ্জ তোমরা আমি লাস্টে বিভিন্ন জায়গায় দেখলাম, মানে একটু হায়ার দিকে থাকে, মানে একটু বেশির দিকেই থাকে। তবে দরদাম করে নেবে, দরদাম করে নিলে অবশ্যই তোমার কমের মধ্যে তুমি পাবে। মানে এমন না যে কমে পাওয়া যায় না, কমে পাওয়া যায়। একটু দরদাম করে দেখে ভালো সেলারের কাছ থেকে নিলে খুব ভালো হয় ব্যাপারটা। এর আর হচ্ছে নতুন পাতা বেরিয়েছে, পাতাগুলো খুব সুন্দর দেখতে হয়। তোমরা দেখো পাতাগুলো পুরো সুন্দর হয়। এই গাছের যত পাতা ছিল সমস্ত পাতা ঝরে গেছে, পাতা ঝরে গিয়ে আবার নতুন পাতা বেরিয়েছে। এখন ওয়েট করছি যে কবে আর একটু বড় হয়, তারপর সমস্ত ডালে ফুল আসুক, দেখতে সুন্দর লাগবে। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে জানিও। আমি আগেও বলেছি যে তোমাদের মতন আমিও একটা ছোট্ট বাগানি, কিছু গাছের শখ আছে অ্যাডিনামের, সেই গাছগুলোকে নিয়ে আমি মাঝে মধ্যে তোমাদের দেখাই, যাতে তোমরাও যাতে এরকমই কিছু কালেকশন তোমরা করতে পারো, দেখতে সুন্দর লাগে। আর এই গাছের সবথেকে তোমরা নিশ্চয়ই শুনেছো লো মেনটেনেন্স, জল, মানে এই গাছ খালি বৃষ্টির জলকেই আমি ইউজ করি। আমি নর্মালি এই গাছে খুব একটা জল দিই না। ফাঙ্গিসাইড দেবে 15 দিন 7 দিন অন্তর একবার ফাঙ্গিসাইড দিয়ে দিলে, যেরকম গাছের যা রিকোয়ারমেন্ট আছে, মানে দিতে হবে বলেই যে দেবে তার কোনো মানে নেই। একটা নোট করে রাখলে যে আজকে এইটা দিলাম, তাহলে মোটামুটি এতদিন বাদে এইটা দেবো, এইভাবে করে করো, দেখবে তোমাদের কাজ আমার কাছ থেকে অনেক সুন্দর হবে। সবাই খুব ভালো থেকো, আজকে আসলাম।